নমস্কার বন্ধুরা, ঝিলিকের পৃথিবী ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন শীতকাল, আর এই শীতকালে প্রায় সবার বাড়িতেই খিচুড়ি খাওয়ার একটা মরশুম চলে। তো আজকে আমি খুব সামান্য তেল দিয়ে মাইক্রোওয়েভে কি করে ঝরঝরে পোলাওর মতন খিচুড়ি তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটি পাত্রে অতি সামান্য পরিমাণে তেল দিয়ে তার মধ্যে অল্প পরিমাণ কাজু কিশমিশ দিয়ে আমি মাইক্রোওয়েভে 1 মিনিটের জন্য ভেজে নেব। এক মিনিট পর কাজু কিশমিশটাকে আমি মাইক্রোওয়েভ থেকে বের করে নিয়ে একটি অন্য পাত্রে তুলে রেখে দেব। এরপর সেই তেলেই আমি দিয়ে দেব গোটা গরম মশলা, আদা লঙ্কা বাটা, একটু মিলিয়ে নেব। তারপর দিয়ে দেব জিরের গুঁড়ো, আবার একটু ভালো করে খুন্তি দিয়ে মিলিয়ে নিয়ে তেলের সাথে এটাকে আমি আবার 2 মিনিটের জন্য মাইক্রোওয়েভে দিয়ে দেব, যাতে মশলার মধ্যে যে জলগুলো আছে সেগুলো পুরো শুকিয়ে যায় এবং মশলাটাও ভাজা ভাজা হয়ে যায়। মশলার সব জল শুকিয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল এবং ডালের মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব। চাল এবং ডালটিকে আমি আধা ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল ঝরিয়ে একটি অন্য পাত্রে তুলে রেখেছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে চিনি। এর মধ্যে আপনারা এরপর চাইলে গরম মশলার গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই মিশ্রণটিকে আমি আবার মাইক্রোওয়েভে 2 মিনিটের জন্য দিয়ে দেব, যাতে চাল এবং ডালের মধ্যে কোনো রকম জল না থাকে, পুরো ঝরঝরে হয়ে যায়। আমার চাল এবং ডালের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা মটরশুঁটি। আমি এরকম সাইজের একটি কাপের 1 কাপ চাল এবং ডাল নিয়েছিলাম, তাই এই কাপেরই দ্বিগুণ জল আমি এর মধ্যে ঢেলে দেব। মানে আমি 1 কাপ চাল ডাল নিয়েছিলাম, এবার আমি 2 কাপ জল এর মধ্যে দিয়ে দিলাম। চাল ডালের মিশ্রণটি এবার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি মাইক্রোওয়েভে 18.5 মিনিটের জন্য দিয়ে দেব। 18.5 মিনিট পর আমার ঝরঝরে খিচুড়ি তৈরি হয়ে যাবে। আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে, জাস্ট একটু ফাইনাল টাচ দেওয়া শুধু বাকি। সেটা হলো আগে থেকে ভেজে রাখা কাজু কিশমিশগুলো আমি এবার দিয়ে দেব, আর দিয়ে দেব অতি সামান্য পরিমাণে ঘি। ব্যাস, এবার আমি সম্পূর্ণটা ভালোভাবে মিশিয়ে নেব, তাহলেই আমার খিচুড়ি রেডি। দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর খিচুড়ি হয়েছে, পুরো ঝরঝরে খিচুড়ি। আমার এই খিচুড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ডু সাবস্ক্রাইব, আর লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।